হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি মলয়। তো আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরআরের ফ্যান। তো এটা আনবক্সিং এবং রিভিউ করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেল যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা আগে থেকেই আছো তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে আরআর ফ্যানের প্যাকেজিং। তো এখানে আরআর ফ্যান্স লেখা আছে, এটা ড্রুট লেখা আছে, আর 2 ইয়ার্স কিন্তু এই ফ্যানটার গ্যারান্টি আছে। হ্যাঁ, আর এখানে হাই স্পিড, এটা হাই স্পিড ফ্যান আছে, 1200 mm ব্রাউন কালারের ফ্যান। এপাশে দেখে নেওয়া যাক। এখানে অ্যাভেলেবেল কালার যেটা আছে হোয়াইট, ব্রাউন আর আইভরি, এই তিনটে কালার অ্যাভেলেবেল আছে এই কোম্পানির। আর এপাশে দেখা যাক, এখানে মডেল, এটা ডুট মডেল লেখা আছে, আর 1200 mm এর এটা ফ্যান, কালার ব্রাউন কালার এটা। আর নেট কোয়ালিটি 1 পিস লেখা আছে, আর এমআরপি 2090 টাকা লেখা আছে। তা ম্যাক্সিমাম এটা 2090 পর্যন্ত বিক্রি করা যাবে। তো বন্ধুরা, আমার যেটা পারচেজ, আমি যেটা কিনেছি সেটা কিন্তু 1250 টাকার মধ্যে আমার কিন্তু এই ফ্যানটা কিনেছি। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে জানি রাখি, একটু বার্গেটিং করলে কিন্তু দোকানদারের কাছ থেকে কিন্তু আর একটু কমে কিন্তু তোমরা পেতে পারো। তো চলো ভিতরে দেখা যাক। খুব হেভি টাইট টাইট তো বন্ধুরা, এখানে স্টেপ বাই স্টেপ করা আছে, যে ফাইভ স্টেপে কিন্তু ইনস্টলেশন করা যায়। এখানে কিন্তু ডায়াগ্রাম একটা করাই আছে। চলো ভিতরে দেখা যাক। এই হচ্ছে ডাউন রড। ওটা কিন্তু মোটামুটি কিন্তু খুব হেভি একটা ডাউন রড। চিপ সেটের মধ্যে এই ফ্যানটা কিন্তু সব কিছুই আমার কাছে খুব ভালো লাগছে। এটাও কিন্তু একদম মানে হালকা না, কিন্তু একটু খুব ভারী কিন্তু বন্ধুরা। তো এখানে ক্যানোপি দেওয়া আছে ফ্যানের, দুটো ক্যানোপি। এটা হচ্ছে আরআর লোগো যেটা থাকবে, এটা উপরের দিকে থাকবে, এটা নিচের দিকে থাকবে। তো বন্ধুরা, এখানে আছে ক্লাম, ফ্যানে ক্লাম মোটামুটি হেভি আছে ফ্যানটা। তো সব থেকে বন্ধুরা, এই হচ্ছে গ্যারান্টির কাগজ। এটা কিন্তু খুব যত্ন সহকারে রাখতে হবে ফ্যানটাকে। তো বন্ধুরা, সব থেকে মজাদার বিষয় যেটা আমার এই ফ্যানটা খুব ভালো লাগলো, সেটা কিন্তু এটা কিন্তু নষ্ট হলে কিন্তু কোনো দোকানদারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু ডাইরেক্ট এই নাম্বারে কল বুকিং করলে কিন্তু কোম্পানির লোক ডাইরেক্ট কিন্তু 2 বছরের মধ্যে সার্ভিস দিয়ে দিবে। এটা সব থেকে খুব মানে যে রেঞ্জ আছে সেই রেঞ্জের মধ্যে খুব ভালো একটা সুবিধা দিয়েছে কোম্পানি। তো চলো মোটরটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই হচ্ছে ফ্যানটা। খুব সুন্দর কালার, আর খুব মানে ভারী, কিন্তু খুব ভারী ফ্যান, ভালো লাগলো খুব। আর দ্বিতীয় কথা বন্ধুরা, আমি যে জিনিসটা তোমাদেরকে দেখাবো, এখানে কিন্তু একটা সিরিয়াল নাম্বার আছে। যেই সিরিয়াল নাম্বারটা এখানে আমি একটু কষ্ট করে দেখিয়ে দিচ্ছি। লাস্টে 38122। আর ঠিক এইখানেও এই গ্যারান্টি কার্ডেও কিন্তু বন্ধুরা এখানে কিন্তু 38122 সেম, কিন্তু এটার সঙ্গে কিন্তু এটা মিলতে হবে। যদি বাই চান্স কোনো সময় যদি এই কার্ডটা তোমাদেরকে হারিয়ে যায়, তাহলে কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু এইটার ওয়ারেন্টি পেতে খুব সমস্যা হবে। এদিকে কিন্তু ধ্যান রাখতে হবে। তো বন্ধুরা, পাখাটা একটু দেখে নেওয়া যাক। পাখাটাও খুব হেভি। আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর সব থেকে বন্ধুরা, এটা কিন্তু হাই স্পিড ফ্যান। এত কম দামে হাই স্পিড ফ্যান খুব ভালো। পাখার কোয়ালিটিও কিন্তু খুব ভালো। তো খুব টেকসই দেখাই যাচ্ছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে যেটা বলবো, আমি যেভাবে দেখাচ্ছি এটা কিন্তু আমি ভিডিওর জন্য দেখাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু কোনো সময় কিন্তু ফ্যানের যে ব্লেডটা আছে কোনো সময় কিন্তু বেঁকাবে না। কারণ কি, একটু ফ্যান, তিনটের মধ্যে একটা ফ্যান যদি একটু কোনো অসুবিধা বেঁকে যায়, এটা কিন্তু হাওয়া কিন্তু ঠিকমতো দেবে না কিন্তু। সেটা কিন্তু খুব সেটা দিকে একটু ধ্যান দিয়ে রাখতে হবে। আর বন্ধুরা, তোমাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, ফ্যান কেনার সময় কিন্তু একটুখানি এভাবে একটু ঘুরিয়ে দেখবে
যে ফ্যানটা কোনো শব্দ বা কোনো আওয়াজ হয় কি না, ঠিক আছে? যদি আওয়াজ হয় তাহলে ভাববে এটা ফ্যানটার বিয়ারিংয়ের সমস্যা আছে, এটা না নেওয়াই ভালো। তো বন্ধুরা, আজকে আশা করছি আমার দেওয়া তথ্য তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে এবং কমেন্ট করবে। কোনো জিজ্ঞাসা থাকলে সেটা আমাকে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি ভালো লাগলো ভিডিওটা। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।